হালকা করে চাপ দিবেন, ঠিক আছে? তারপরে স্টার্ট হয়ে যাবে। এই দেখুন, এই যে এটা চাপ দিলে স্টার্ট হবে কয়েক সেকেন্ডের মধ্যে। এটাকে সব কিছু শো করতে হয়ে গেছে। এখন সাউন্ড কীভাবে কম হয়ে যাবে, এটাকে এটা বন্ধ করে দিলে টোটালি সাউন্ড বন্ধ হয়ে যাবে। দেখছেন, সাউন্ড নেই। এটা খুলে রাখলে সাউন্ড হবে, আর এটা বন্ধ রাখলে সাউন্ড হবে না। হ্যাঁ, স্টার্ট হচ্ছে। এই দর্শক, স্টার্ট হচ্ছে এখন। তো রোকন ভাই, এটা কি ডেলিভারির জন্য লোড দেওয়া? হ্যাঁ, ডেলিভারির জন্য ইনশাআল্লাহ লোড দেওয়া হচ্ছে। আচ্ছা, একটু দেখি আমরা কিভাবে। দেখুন, আমাদের এক্সপার্ট আছে, এক্সপার্ট টিমরা নিয়ে চলে যাবে। এই যে দেখেন, এই যে লেখাই আছে 200 কেবি। এই লেখাই আছে, এটাই মনে হয় সবচেয়ে বড়। জি আমার কাছে 200 পর্যন্ত। ওই যে 10 কেবি, ঠিক আছে? এই যে 32 কেবি। তো আপনি এটা ডেলিভারি কোথায় দিচ্ছেন? এটা দিচ্ছি আপনার ঢাকার ভিতরে দিচ্ছি। এটা আপনার আপনার নারায়ণগঞ্জে দিচ্ছি। এটা কি হসপিটালে? না, এটা একটা বাসা বাড়িতে দিচ্ছি। ওদের 10 তলা একটা ফ্ল্যাট, লিফট সহ চলবে এটা। লিফট চলবে। আচ্ছা, তো এটা দিয়ে কিন্তু আপনারা এসি চালাতে পারবেন, লিফট চালাতে পারবেন, সব এটা কথা প্রায় 45,000 ওয়াটের মধ্যে আপনারা সবকিছুই কিন্তু চালাতে পারবেন। মোটর তো অবশ্যই চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন, এখান থেকে মোবিলটা দেওয়া হবে। এটা হচ্ছে আপনার 12 থেকে 15 লিটারের। এর ভিতরে 12 থেকে 15 যতটুকু গ্যাস আছে ততটুকু পরিমাণ দেওয়া লাগবে। বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। আচ্ছা, এটা কি শুধু আপনার ওই খাবার যে পানিটা? হ্যাঁ, তবে ডিস্টিল ওয়াটার দেওয়া ভালো। এটা অনেক ভালো পানি, ঠিক আছে? আমরা খাবার পানির পাশাপাশি আর কি অন্য পানি? ডিস্টিল ওয়াটার যেটাকে বলে। অটোমেটিক কারেন্ট যদি চলে যায়, অটোমেটিক জেনারেটর চালু হবে, আবার কারেন্ট আসলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এই সিস্টেম কিন্তু আপনারা এটা করতে পারবেন। করা যাবে আমাদের এটিএস। আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের ইনফরমেশনগুলো নিতে পারবেন। সব কত ঘন্টা চলছে, কি মোবিল আছে, কি বিষয় আছে, সব কিছু মনিটরে। এটা হচ্ছে আপনার ডায়নামাস সাইড, ঠিক আছে? ব্যাক সাইড এটাকে। তারপরে এটা হচ্ছে ইঞ্জিন সাইড। এটা দেখুন, ইঞ্জিন প্লাস ব্যাটারি, ঠিক আছে? একসাথে অ্যাড করা আছে। বিশাল বিগ সাইজ, সবকিছু সেটআপ ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে রেডিয়েটর সেট, তিনটা সেট: রেডিয়েটর, ইঞ্জিন, ডায়নামার। 1 স্টেপ, 2 স্টেপ। 2 স্টেপ পর্যন্ত অবশ্যই মোবিল থাকা লাগবে। যদি ইয়ার কম বেশি হয়ে যায়, 1 স্টেপ থাকলে হবে না, ইঞ্জিন সিজ করবে। যদি 2 স্টেপে থাকে, এই দেখেন, এই জায়গায় নাজমুল সাহেব, এই জায়গায় ড্যাক দেওয়া আছে, এই জায়গা পর্যন্ত অবশ্যই থাকা লাগবে। একটা জেনারেটরের উপরে কিন্তু আরেকটা জেনারেটর রাখা আছে। একটা 4টা-5টা রাখা যায়। যখন আমাদের বাইরে থেকে আসলে লোডের উপরে 5টা-7টার উপরে আসে। এগুলো কিন্তু মানে অনেক মজবুত করে, হেভি করে বানানো। আমি যদি গোডাউনটা ঘুরিয়ে দেখাই, বিশাল গোডাউন দেখতে পাচ্ছেন, বিশাল গোডাউন। আমাদের কাছে ছোট মালও আছে। আচ্ছা, প্রচুর কালেকশন কিন্তু এখানে আছে। তো রোকন ভাই, এটা কত ওয়াটের? এটা হচ্ছে আপনার 50,000 ওয়াট পাবেন। 50,000 ওয়াট। কত লোড দিতে পারবে? এটা আপনার 45 থেকে আপনার 48,000 ওয়াট ইউজ করতে লোড দেওয়া যাবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি দেখাবো একটা ডিজেল জেনারেটর। দেখতে পাচ্ছেন, বিশাল জেনারেটর। আর এর পিছনে কিন্তু প্রচুর পরিমাণের জেনারেটরের কালেকশন আছে। তো এই জেনারেটর সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। আর আমাদের সাথে আছে রোকন ভাই। রোকন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের একটা কেনুপি স্টাম্পোর্ড, যেটাকে বলে, টোটালি সাউন্ড হবে, রেগুলার সাউন্ড হবে না, ওই ধরনের সাউন্ড হবে না, মোটামুটি সাউন্ড হবে একটা অত্যাধুনিক। অত্যাধুনিক একটা কেনুপি জেনারেটর, সম্পূর্ণ আপনার বাইরের কেনুপি, যেটাকে বলে বাইরের কেনুপি। এটা আমি আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব। সেটা হচ্ছে, দেখেন, স্পষ্ট লেখা আছে ভিক্টোরিয়া পাওয়ার, ঠিক আছে? ডিজেল ইঞ্জিন, 50 কেভিএ, ঠিক আছে? তারপরে এই মনিটর দেখেন, সম্পূর্ণ আপনার যেটাকে বলে স্টাম্পোর্ড 100% স্টাম্পোর্ড। এই যে আমি খুলেও দেখাচ্ছি, তারপরে আপনাদের স্টার্ট করে দেখাবো, ঠিক আছে? এই যে দেখুন, ফোম করা আছে, টোটালি সাউন্ড যেটাকে বলে, পুরো A to Z ভিতর সহ আপনার কভারিং করা। আচ্ছা, এই ধরনের কভার করা আছে। এই দেখুন, এই যে রিকার্ডো সিরিজের ইঞ্জিন, সবচেয়ে আপনার কোম্পানি, আপনার কোরিয়ান কোম্পানি, বাট চায়না ফিটিং। দেখুন, অনেক ইঞ্জিনটা রিকার্ডো সিরিজ, এটা অনেক ভালো ইঞ্জিন, ঠিক আছে? দেখেন, একেবারে টোটালি আপনার রিমুভ এবং অনেক অত্যাধুনিক কোয়ালিটি, এবং আপনাদের স্টার্ট করে দেখাবো। আচ্ছা, ইঞ্জিনটা কিন্তু অনেক বড় একটা ইঞ্জিন, 4 সিলিন্ডার, যেটাকে বলে 4 সিলিন্ডার ইঞ্জিন। তো রোকন ভাই, এটা কত ওয়াটের? এটা হচ্ছে আপনার 50,000 ওয়াট পাবেন।
50,000 ওয়াট। কত লোড দিতে পারবে? এটা আপনার 45 থেকে আপনার 48,000 ওয়াট ইউজ করতে লোড দেওয়া জি, যাবে জি, আর জি, কি। জি, জি। তো আমরা যদি ফ্যানের হিসাব করি প্রায় 7 থেকে 800 ফ্যান চালানো আরো যাবে। বেশি চালাতে পারবে আরো কারণ বেশি ফ্যানে তো চালাতে আপনার পারবেন। আসলে এটা 80 ওয়াট দিয়ে 100 ওয়াট সিলিং ফ্যানই চলবে না। এটা দিয়ে এটাতে আপনার AC, এটা বিভিন্ন হসপিটাল, মাদ্রাসা, হ্যাঁ, স্কুল, কলেজ, হ্যাঁ, হ্যাঁ। যাদের ফ্ল্যাট বাসা বাড়ি আছে, যাদের বাড়িতে লিফট আছে, জি জি, বড় বড় 10 তলা 15 তলা বিল্ডিং এর নিচে এটা ইউজ করে। আচ্ছা, তো আপনি এটা ডেলিভারি কোথায় দিচ্ছেন? এটা দিচ্ছি আপনার ঢাকার ভিতরে দিচ্ছি, এটা আপনার এই আপনার নারায়ণগঞ্জে দিচ্ছি। এটা কি হসপিটালে? না না না, এটা একটা বাসা বাড়িতে দিচ্ছি। ও, এটা ওদের বাসাবাড়িতে। আমার ওদের 10 তলা একটা ফ্ল্যাট, লিফট সহ চলবে এটা ও, দিয়ে। লিফট চলবে। জি, জি, আচ্ছা, তো এটা দিয়ে কিন্তু আপনারা এসি চালাতে পারবেন, লিফট চালাতে পারবেন, সব এটা মোট দিয়ে কথা চলবে। প্রায় 45,000 ওয়াটের মধ্যে আপনারা সবকিছুই কিন্তু জি, জি। চালাতে পারবেন। মোটর তো অবশ্যই চালাতে পারবেন। আর এটা তো ডিজেল জেনারেটর। এটা আপনার কিরকম ঘন্টায় কিরকম ডিজেল? এটা 3.5 থেকে 3 লিটার খাবে পার ঘন্টায় মাত্র? জি, জি, জি। বলেন কি, তাহলে তো অনেক সাশ্রয়ী। জি জি আচ্ছা, এজন্যই আসলে ডিজেল জেনারেটরগুলো জি কিন্তু জি, অনেক এটা চাহিদা। যারা দেখেন এখন যেই প্রচন্ড পরিমাণ যেই লোডশেডিং পড়ছে, হ্যাঁ। চারোদিকে লোডশেডিং, ঠিক আছে। এখন বাসায় মনে করে নিয়ে গেল, আরামে অটো করে দিব। আমাদের টেকনিশিয়ানরা আছে, ওদের এই এক্সপার্ট ইঞ্জিনিয়ার আছে, আমাদের বিভিন্ন লেবার সর্দার আছে, ওরা বাড়িতে গিয়ে পৌঁছায় দিয়ে আসবে এবং সম্পূর্ণ গিয়ে একেবারে খুলে টুলে অটো করে দিয়ে আসবে। দেখেন আচ্ছা, অটো বলতে কি? অটো বলতে কি? কারেন্ট গেলে ওপেন চলবে, কারেন্ট গেলে ওপেন বন্ধ হবে। আচ্ছা, ঠিক মানে আছে? অটোমেটিক কারেন্ট যদি চলে যায় অটোমেটিক জেনারেটর চালু হবে, জি, আবার জি। কারেন্ট আসলে জি, জি, জি। অটোমেটিক বন্ধ জি, হয়ে জি। যাবে। তো এই সিস্টেম কিন্তু আপনারা এটা করতে জি পারবেন। জি, করা যাবে আমাদের আচ্ছা, ATS আর এর এটাকে বলা দ্বারা। হয় ATS। জি জি, ATS আচ্ছা, তো আমরা এর- ভিতরের সাইডটা আবার একটু দেখবো, রকম ভাই একটু দেখাবেন। জি দেখুন। আচ্ছা, আমরা একটু ভিতরের সাইডটা দেখি দর্শক। এটা হচ্ছে মেন জি, জি, সার্কিট। জি, জি, জি। আর এগুলো হচ্ছে ছোট ছোট সার্কিট ব্রেকার, যেগুলো আসলে দেখা যাচ্ছে বাসাবাড়িতে বিভিন্ন ভাবে ব্যবহার লাইন করা হয়। ঘুরায় টুরায় নিতে আচ্ছা, পারবেন, মোট বিভিন্ন কথা ইয়ে আছে। বাসা বাড়িতে যে মেন বোর্ড থাকে জি, সেটাই, ঠিক আছে। জি, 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 জি। এইভাবে আর কি ওয়্যারিং করা আছে। আর এখানে যে ডিজিটাল মিটার আছে, আমি যদি দেখাই দর্শক, আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের ইনফরমেশন গুলো নিতে সব পারবেন। কত ঘন্টা আচ্ছা, চলছে, তো, কি মোবিল আছে, কি আসে বিষয় আচ্ছা, আছে, তো আমরা এটা সব কিছু মনিটরে স্টার্ট দিয়ে জি জি দেখাবো। ইনস্টল করে আপনাদের কিছুক্ষণের মধ্যে দেখাবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম কাজ হচ্ছে মোবিল দেওয়া। জি, জি, তো এখন কিভাবে মোবিল দিতে হয় এটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো রকন ভাই, এই মেশিনে কত লিটার মোবিল দিতে হয়? এটাতে আপনার 15 লিটার মোবিল দেওয়া লাগবে। আচ্ছা, এটা 15 লিটার কি পুরোটাই? জি 15 লিটার পুরোটাই দেওয়া আচ্ছা, লাগবে। পুরোটাই দেওয়া লাগে। 15 থেকে 12 মধ্যে এর গ্যাস যতটুকু আসবে তে আপনার 15 থেকে 14 এর ভিতরে হয়। গ্যাসের যতটুকু পরিমাণ হবে ততটুকু আপনি ইনশাআল্লাহ আচ্ছা, দেওয়া লাগবে। মোবিলের কি কোনো এটার কোনো নির্দিষ্ট কোনো গ্রেড আছে? হ্যাঁ গ্রেড আছে, এটা ওমেগা 15W40, এটা ভালো ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের মোবিল ভরবেন। আচ্ছা, নির্দিষ্ট ঠিক আছে? গ্রেডের মোবিল দিলে জি ভালো জি জি, হয় আর কি। লোকাল কোনো মোবিল ভরবেন, মাল ডিস্টার্ব দিবে। আচ্ছা, তো আপনারা কিন্তু গ্রেডটা নিশ্চিত করেই মালটা দিবেন, মোবিলটা দিবেন, তাহলে ভালো হবে। ভাই, মোবিলটা কিভাবে দিবে একটু দেখিয়ে দেন। এই যে দেখুন আচ্ছা, মোবিলটা তো আমার দর্শক, আমার এখান দিয়ে মোবিলটা আর কি technician দেওয়া করা হবে। মোবিলটা। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখান থেকে মোবিলটা দেওয়া হবে। এটা হচ্ছে আপনার 12 থেকে 15 লিটারের এর ভিতরে 12 থেকে 15 যতটুকু গ্যাস আছে ততটুকু পরিমাণ দেওয়া লাগবে, বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। না আচ্ছা, না না। পরিমাপ দেওয়ার একটা সিস্টেম জি, আছে, জি, আমরা জি, জি। আপনাদেরকে দেখিয়ে দিব। জি, জি। আর রকম ভাই, গ্রেডটা আবার একটু বলে দিবেন। 1540। আচ্ছা, এটা হচ্ছে মোবিলের গ্রেড। জি জি জি, আচ্ছা, তো মোবিলের আপনারা গ্রেড এবং অবশ্যই 100% ভালো কোনো ব্র্যান্ডের মোবিল বল, লোকাল কোনো মোবিল বললে এই ধরনের ইঞ্জিনে সিজ করে আচ্ছা, বিভিন্ন প্রবলেম ফেস করে। আচ্ছা, এই মোবিলটা কিন্তু আসলে ইঞ্জিনে রক্তের মতো কাজ জি, করে। জি, জি, যদি জি, রক্ত প্রতিটা খারাপ শিরায় হয়, শিরায় যাবে। হ্যাঁ, রক্ত প্রতিটা যদি শিরায় খারাপ শিরায় হয়, যাবে ইনশাআল্লাহ। তাহলে কিন্তু মানুষের শরীর দুর্বল হয়ে পড়ে। জি, জি। তো আপনার মেশিনের ক্ষেত্রে মোবিল যদি আপনারা ভালো দেন, তাহলে জি। কিন্তু আপনার মেশিনটা দীর্ঘদিন ভালো থাকবে। জি, জি। আর কিভাবে আপনার যদি পরিবর্তন করতে হয়, এগুলার পরামর্শ তাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন ফোন দিয়ে। তো আমরা মোবিলগুলো রিফিল করছি, এক এক করে 3টা গ্লানি দিয়ে দেওয়া হবে। এই যে মোবিলের গ্যাসের মাপ হচ্ছে এই যে 1 স্টেপ 2 স্টেপ 2 স্টেপ পর্যন্ত অবশ্যই মোবিল থাকা লাগবে। যদি ইয়ার কম বেশি হয়ে যায় 1 স্টেপ থাকলে হবে না, ইঞ্জিন সিজ করবে। যদি 2 স্টেপে থাকে, এই দেখেন এই জায়গায় নাজমুল সাহেব এই জায়গায় ড্যাগ দেওয়া আছে, এই জায়গা পর্যন্ত অবশ্যই থাকা লাগবে। এটার কমও যাওয়া যায়, এটার উপরেও যাওয়া যাবে না। এটাই ঠিক আছে। জি জি, এটা এটাই পারবে। সঠিক আপনি একটু পরিমাপ। দেখেন, আমি মাপটা দিচ্ছি। আচ্ছা, একটু এই আমাদের- দেখেন এখন গেজিং করছি, দেখুন মালটা ভিতরে ঢুকাচ্ছি, আপনি একটু প্লিজ খেয়াল করেন। এই দেখেন এই দেখেন এই যে এই যে বেশি এসে একটু বেশি থাকা ভালো। স্টার্ট গেলে আপনি ওই জিনিসটা চলে যাবে। পর্যন্ত জি জি, একটু বেশি থাকা ভালো, কম থাকা ভালো না। তো আপনারা কিন্তু এরকম সঠিক পরিমাপের মোবিল দেওয়ার চেষ্টা করবেন সবসময়, তাহলে আপনাদের ইঞ্জিনটা দীর্ঘদিন ভালো থাকবে। জি জি, এবং লং টাইম ইউজ করে। মোবিলের আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে রেডিয়েটরে অবশ্যই কুলিং ওয়াটার দেওয়া লাগবে, আর 100% পানিটা চেক করে রাখবেন। আচ্ছা, ঠিক তো আছে, পানিটা কিভাবে দেওয়া হয় আমরা ওইটাও দেখাই আপনাদেরকে দিব বলে ইনশাআল্লাহ, দেব। ওইটাও দেখাই দিব। পানি ঢালতেছি, দেখুন
আচ্ছা, এটা কি শুধু আপনার ওই খাবার যে পানিটা? হ্যাঁ, তবে ডিস্টিল ওয়াটার দাও ভালো, এটা অনেক ভালো পানি, ঠিক আছে। আমরা পানি, খাবার পানির পাশাপাশি আর কি অন্য পানি দিতে হবে? ডিস্টিল ওয়াটার যেটাকে বলে, ঠিক আছে। ওটা পাওয়া যায় কোথায়? এটা যে কোনো রেডিয়েটর অয়েল বললেই হবে। ও আচ্ছা আচ্ছা, মানে ওটা একটা বিশেষ পানি আর কি। জি জি জি, এটা ওটা mix বিশেষ করে পানি। দিলে ভালো হয়। রেডিয়েটর অবশ্যই ভালো থাকে, আয়রন জমবে না। রেডিয়েটর আয়রন জমবে না, প্লাস রেডিয়েটর কখনো আপনি মরিচা ধরবে না। আচ্ছা আচ্ছা, মরিচার ক্ষেত্রে কি দেখা যায় 2 4 5 পানির সাথে ওই বিশেষ পানি রেডিয়েটর, জি জি, আমি ওইটা দিয়ে দিব ইনশাআল্লাহ, ওই পানিটা দিয়ে দিব। কত লিটার পর্যন্ত পানি দিলে হয়? এটা 12 থেকে 13 লিটার পানি লাগে। ও তাহলে 12 থেকে 13 লিটার পানি দেওয়া লাগে। আচ্ছা, এটা কি পানিটা কি চেঞ্জ করতে হবে? হ্যাঁ, পানি চেঞ্জের চাবি আছে, চেঞ্জ করা লাগে না। এটা মাঝে মধ্যে চেক দিলে 1 বছর পর পরে সার্ভিস আমাদের টেকনিশিয়ান আছে, ওনাদের বলবেন মানে একবার পানি দিলে 1 বছর পর চেঞ্জ করলে তারপরে পানিটা চেক দেওয়া ভালো। ও আচ্ছা, সেম গাড়ি জিনিস, এটা গাড়ির মতন। 10 দিন পরে চেক করতে জি জি জি, এটা গাড়ির মতন, অবশ্যই গাড়ির মতন চেক দেওয়া লাগে। গাড়িতে যেমন রেডিয়েটর মক্কা খুলে, এবং এটারও মক্কার খোলার অপশন আছে। অপশন আছে। ও জি, জি, দেখা জি। যায় আসলে 1 মাস পর যদি পানিটা ফেলে নতুন পানি দেয় তাহলে না না না, 1 মাস পরে এটা ফালানো লাগবে না, রেডিয়েটর পানি দিয়ে এটা ফালানো লাগবে না। জাস্ট একটু চেক করলে পানিটা কমছে কিনা, জাস্ট এটা দেখলে হবে। পানি কমছে কিনা এটা জি জি চেক জি করলে জি, এছাড়া আর কিছুই করা লাগবে না ইনশাআল্লাহ। তো আপনারা দীর্ঘদিন পরে পানি পরিবর্তন করলেও সমস্যা হবে না। জি জি। তো দর্শক, বিশাল জেনারেটর কিভাবে চালাবেন আমাদের রোকন ভাই এখন দেখিয়ে দিবে। তো রোকন ভাই যে দেখিয়ে দেখুন, দিবেন এই যে কিভাবে এটা একটু চালাবেন। ওপেন করবেন, এটা করার পরে এই দেখেন, এই যে ম্যানুয়ালে হালকা করে চাপ দিবেন, ঠিক আছে। তারপরে স্টার্ট হয়ে যাবে। এই দেখুন, এই যে এটা চাপ দিলে স্টার্ট হবে কয়েক সেকেন্ডের মধ্যে। এটাকে সব কিছু শু করতে হয়ে গেছে। এখন সাউন্ড কিভাবে কম হয়ে যাবে, এটাকে এটা বন্ধ করে দিলে টোটালি সাউন্ড বন্ধ হয়ে যাবে। দেখছেন, সাউন্ড নেই। এটা খুলে রাখলে সাউন্ড হবে, আর এটা বন্ধ রাখলে সাউন্ড হবে না। এবং ওই পাশে আসে, ওই পাশেও আপনার ঢাকনা আছে, এই দেখেন, এই পাশেও ঢাকনা আছে, ঠিক আছে। সব দিকে খোলার ওপেনের জায়গা আছে। আচ্ছা, কিভাবে বন্ধ করবে দেখিয়ে দেন। এইটা পুশ দিবেন, এই যে স্টপ, এই যে স্টপ, এটা স্টপ করলেই বন্ধ হয়ে যাবে, কয়েক সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যাবে। দেখবেন, এই দেখেন সব কিছু শু করতেছি, মিটারে কত আরপিএম, কত ভোল্ট, কত ক্রিয়াশীল বিষয় সব কিছু লোড দিচ্ছে, ঠিক আছে। এখন কয়েকের মধ্যে এটা দিয়েছি, বন্ধ হয়ে যাবে। একটু ওয়েট করেন, বন্ধ হয়ে যাবে। চারটা লাগ, এই যে বন্ধ হয়ে গিয়েছে, ঠিক আছে। আচ্ছা, মিটারে কি কি শো করবে? সবকিছু শু করবে, বোল এম্পিয়ার সবকিছু, কত কিলো লোড কত কিলো লোড হচ্ছে সবকিছু দিবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো যত ধরনের ইনফরমেশন আর কি প্রয়োজন হয় সব কিন্তু সব মনিটরে ইনশাআল্লাহ শো এই করবে। মনিটরে জি, শো জি, করবে। এবং কত লিটার তেল আছে, কি আসে বিষয় আছে, হ্যাঁ, হ্যাঁ। সবকিছু মনিটরে শো আচ্ছা, করবে। যাবতীয় ইনফরমেশন জি আপনারা জি জি, মনিটর এই দিয়ে দেখেন দেখতে পারবেন। কত আপনার এটা কত কিলো আছে, হ্যাঁ। কত বাই কত ব্যাটারি কি আছে, আচ্ছা আচ্ছা, সবকিছু show আপনার করবে। আর- সবকিছু ডিজিটালে। আর একটা মজার বিষয় হচ্ছে আপনারা কিন্তু এই বাটনের মাধ্যমে অপারেট জি করতে জি জি, পারবেন। আর যদি আমরা অটো করে দেই, শুনেন, যদি আমরা হ্যাঁ, হ্যাঁ। অটো করে দিই তাহলে এই জায়গায় কোনো সাবজেক্ট নেই, কোনো হাত দেওয়া লাগবে না। আচ্ছা, মানে- কারেন্ট যাবে, ওপেন হবে, কারেন্ট আসবে, বন্ধ হবে। তো দর্শক, এটা হচ্ছে পিছনের সাইড। জি আমরা জি, একটু ঢাকনা খুলে এটা হচ্ছে দেখিয়ে দেব। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডায়নামার সাইড, ঠিক আচ্ছা, আছে, ব্যাক সাইড এটাকে। আচ্ছা, তারপরে এরপর? এটা হচ্ছে ইঞ্জিল সাইড, এটা হচ্ছে? এটা দেখুন, হ্যাঁ। ইঞ্জিল প্লাস ব্যাটারি, ঠিক আছে, ও, এই একসাথে অ্যাড করা ব্যাটারিটা আছে, কিন্তু অনেক বড়। বিশাল বিগ সাইজ, সবকিছু আচ্ছা, সেটআপ আর ভিতরে এই দেওয়া পাশে আছে। হচ্ছে radiator। আর এটা হচ্ছে রেডিয়েটর সেট, তিনটা সেট, রেডিয়েটর, ইঞ্জিল, ডায়নামার, ঠিক আছে, একের আচ্ছা, ভিতরে 3। আর একটা বিষয় হচ্ছে আপনারা কিন্তু এরকম আর ঢাকনা আরেকটা জিনিস দেখেন, পুরাটা গাড়িতে, পুরাটা আপনার ফোম ইয়াতে দেওয়া, ফোম দেওয়া, মানে যাতে এটাকে কেনুপি শব্দ বলে, বের না হয়। শব্দবিহীন যেটাকে বলে। এই দেখেন, Soundless। সাইলেন্সার পাইপ, ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ। সবকিছু শব্দবিহীন, এটা কোনো আচ্ছা, সাউন্ড হবে না, তো সাউন্ড এইভাবে হবে কিন্তু আপনারা লক করে দিতে জি জি পারবেন। জি, সম্পূর্ণ লক, এবং সবগুলোতে চাবি আছে, পুরা সেটআপ ইনশাআল্লাহ দিয়ে দিব। তো দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন কিন্তু এখানে রাখা আছে। তো রোকন ভাই, কত কিলো থেকে কত কিলো আছে? আমার কাছ থেকে 5 কিলো থেকে ধরে ইনশাআল্লাহ 200 কেবি পর্যন্ত আছে ইনশাআল্লাহ। 200 কেভিএ, জি, জি, মানে স্টকে ready আছে। 2 লাখ ওয়াট। জি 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 জি, আচ্ছা, চাইনিজ আছে, বিশাল- অন্য দেশে আছে, চাইনিজ বেশি আর কি, চাইনিজও আচ্ছা, আছে, হ্যাঁ। চাইনিজ পার্কিং, চাইনিজ আচ্ছা, বিশাল এদিকে বিশাল সিরিজের generator আছে, তো আমরা যদি মোটামুটি একটু হিউজ দেখাই, পরিমাণ মাল এই যে ইনশাআল্লাহ। এখানে একটা জেনারেটর আছে, এটা এটা কিন্তু অনেক বড়। এই যে দেখেন, এই যে লেখাই আছে ও, 200 এই যে কেবি, 200 কেভিএ। এই লেখাই আছে এটাই 200। মনে হয় সবচেয়ে জি বড়। জি জি জি, ওই আমার কাছে মাথা 200 পর্যন্ত, ওই যে দেখতে 10 কেবি, ঠিক আছে, এই যে 32 কেবি, এই 32 কে 32, এটা হচ্ছে এই যে 24, ঠিক আছে, আচ্ছা। সবকিছু পার্ট টু পার্ট তো লেখা আছে। দর্শক, আমি একটু যদি বলি আপনাদেরকে, এইগুলোর চেসিস এত শক্ত, এত মজবুত যে একটা জেনারেটরের উপরে কিন্তু আরেকটা জেনারেটর রাখা আছে। একটা 4টা 5টা রাখা যায়, যখন আমাদের বাইরে থেকে আসলে লোডের উপরে হ্যাঁ। 5টা 7টার উপরে আচ্ছা, আসে। এগুলো কিন্তু মানে অনেক মজবুত করে, হেভি করে বানানো। আমি জি, যদি জি। গোডাউনটা ঘুরিয়ে দেখাই, বিশাল গোডাউন দেখতে পাচ্ছেন, বিশাল গোডাউন। আমাদের কাছে ছোট প্রচুর- মালও আছে। আচ্ছা, প্রচুর কালেকশন কিন্তু এখানে আছে। আর তো রোকন ভাই, কেউ যদি অর্ডার দেয় সাথে সাথেই তো ডেলিভারি? ইনশাআল্লাহ আমাদের আজকে বললে একদিন আগে বললে ভালো হয়, তবে আমরা সাথে সাথে একদিন ইনশাআল্লাহ আমাদের যেই
আমার টিমম্যান আছে, টিমম্যানদের আপনাদের দেখাচ্ছি। আমাদের যে লেবার আছে, দক্ষ লেবার, হ্যাঁ, প্লাস আমাদের যে ইঞ্জিনিয়ারও আছে, ইঞ্জিনিয়ারও আমরা সাথে সাথে পাঠাই দিই, প্লাস দক্ষ লেবার। একটা মাল কিলোমিটার 4-5 জন লাগে নামাতে। দেখা যায় আপনাদের আনারি লোক দিয়ে নামালে দেখা যায় মাল ভেঙে যাবে, ফেটে যাবে, পরে রিস্কে পড়ে যাবে। আমি আপনাকে দেখেন আমার দক্ষ কারিগর দেখাচ্ছি। আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু অর্ডার দিলে সাথে সাথেই এগুলা ডেলিভারি নিতে পারবেন। আর তারা নিজস্ব লোক দ্বারাই বাংলাদেশের যে কোনো স্থানে পৌঁছে দিয়ে থাকে। এক্ষেত্রে ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা সরাসরি ভিডিও কল দিয়েও দেখে শুনে নিতে পারবেন। আর যেহেতু এত বড় বড় মেশিন, আপনারা আসবেন সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবেন। আর এখন আমরা কিভাবে আসলে ট্রাকে লোড করে সেটাও দেখি। জি জি, ইনশাআল্লাহ। দেখুন গাড়িতে কিভাবে লোড দিচ্ছে, সারা বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা পৌঁছে দিচ্ছি। এবং যে গরম পড়ছে, গরমের মধ্যে ইনশাআল্লাহ মানুষকে সেবা দেওয়াটাই চেষ্টা করি। তো রোকন ভাই, এটা কি ডেলিভারির জন্য লোড দেওয়া? হ্যাঁ, ডেলিভারির জন্য ইনশাআল্লাহ লোড দেওয়া হচ্ছে। আচ্ছা, একটু দেখি আমরা কিভাবে। দেখুন আমাদের এক্সপার্ট আছে, এক্সপার্ট টিমরা নিয়ে চলে যাবে। মাল কিভাবে ওঠাচ্ছে দেখুন। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন জেনারেটর লোড করা হচ্ছে। তো আপনারা যে জায়গায়, এই যে আমার এক্সপার্ট আছে, এই যে এক্সপার্ট আছে, অফিস, যেগুলো ওরা চলে যায় সাইডে মালের সাথে চলে যায়, হসপিটাল যেখানেই নেন না কেন, এই ভাইরা গিয়ে একেবারে সাইডে গিয়ে নামায়া বুঝিয়ে দিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, জায়গা মতো সেট করে জি জি। দিয়ে তারপরে আমাদের যে এটিএসটা লাগাবে, যে অটোটা লাগাবে, অটোর জন্য আমার লোক আবার পরের দিন চলে যাবে অটোর জন্য। আচ্ছা, অটো সার্কিটটা নিয়ে, প্যানেল ফুট নিয়ে অটোর জন্য চলে যাবে। 4 জন ম্যান আছে, 4 জন ম্যান চলে যাবে গাড়ির সাথে। ওরা গিয়ে নামাই দিয়ে বুঝাই দিয়ে সবাই সব কমপ্লিট করে দিয়ে আসবে। জেনারেটর লোড করা হয়ে গেছে, এখন কিন্তু চলে যাবে যেখানে ডেলিভারি দেওয়া হবে সেখানে চলে যাবে। এটা হচ্ছে ইঞ্জিন চায়না আর ডায়নামো চায়না। এদি আমাদের এই যে ইঞ্জিনিয়ার সাহেব এদিকে আসো, এই যে আমাদের দক্ষ কারিগর আছে, এই লাইন আজকে 24 বছর ধরে এই দক্ষ কারিগর আছে, দক্ষ কারিগরের দ্বারা আমরা ফিটিং করে থাকি ইনশাআল্লাহ। আচ্ছা, এগুলাকে আসলে মূলত কি ধরনের জেনারেটর? এটা জেনারেটর, এটাকে বলে ইঞ্জিন জেনারেটর বলে। যে এক সাইডে হচ্ছে ইঞ্জিন, এক সাইডে হচ্ছে ডায়নামো, এক সাইডে ডায়নামো, এক সাইডে ইঞ্জিন। আচ্ছা, এটা কত কিলো? এটা হচ্ছে আপনার 20 কিলো ইঞ্জিন। 20 কিলো। আচ্ছা, তো যারা স্যালো মেশিন দিয়ে জেনারেটর তৈরি করতে চান আপনারা এটা দেওয়া যাবে কিন্তু ইনশাআল্লাহ। নিতে পারবেন। জি জি, আমাদের অভিজ্ঞ লোক আছে ইনশাআল্লাহ, দেওয়া যাবে। আচ্ছা, তো এগুলো 2440 সবই আছে। আচ্ছা, এগুলো আলাদাভাবে নিতে জি পারবেন? জি জি, সব আলাদা নেওয়া যাবে। ইঞ্জিন আলাদা নেওয়া যাবে, ডায়নামো আলাদা নেওয়া যাবে, চেসিস আলাদা নেওয়া যাবে, বেল আলাদা নেওয়া যাবে, পুলি আলাদা নেওয়া যাবে, সবকিছু আলাদা নেওয়া যাবে। আমি মেশিনটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন, আচ্ছা মেশিনটা এরকম হবে আর কি, চারপাশে এরকম হবে। যারা ডিজেল ইঞ্জিন দিয়ে জেনারেটর তৈরি করতে চান তারা কিন্তু এখান থেকে তৈরি করে নিতে পারবেন। আপনারা সিঙ্গেল পার্টও নিতে পারবেন, আবার সেট সহ নিতে পারবেন। এটা সেলফ আছে, নন সেলফ আছে। আর সেলফ হবে, নন সেলফ হবে। এটা নন সেলফ, মানে চাবি দিয়ে স্টার্ট হবে। জি জি, চাবি দিয়ে স্টার্ট আছে, এটা নন সেলফ। তো এটা আপনার সর্বনিম্ন কত কিলো থেকে শুরু হয়? আমার কাছে 3 কিলো থেকে ধরে একেবারে আপনি 24 কিলো মধ্যে স্টক রেডি আছে। হ্যাঁ, স্টার্ট হচ্ছে। এই দর্শক স্টার্ট হচ্ছে এখন। স্টার্ট হয়ে গেছে, দেখেন একদিকে স্টার্ট হয়ে গেছে। আর রোকন ভাই, আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে 104 106 ইম্পেরিয়াল সুপার মার্কেট, কাঁচপুর মেশিনারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।